ব্যাকে আপনার কি মিসেস আউট? ভিতর দিয়ে কেউ ঢুকবে না। স্বপন বাবু আউট, আউট, যা যা, সবাই আউট হয়ে গেছে। চেয়ারে হাত দেওয়া চলবে না, চেয়ারে হাত দেওয়া চলবে না। বাবা, হ্যাঁ আউট। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, না না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, এর পরের আবার পরে পরেরটা আরে রেফারি রয়েছে তো আমি কি বলবো, আমি তো ফটো তুলছি। হচ্ছে না, ভিতর দিয়ে যাচ্ছে কি বসা যায় না। গীতশ্রীও গীতশ্রীও ঢুকে পড়ে। ভিতর দিয়ে অ্যালাউ নেই, ভিতর দিয়ে আমাকে বাদ করবে, এবার তো এক এটা ঠিক হচ্ছে না। দাদি দৌড়াও, দাদি দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াও দৌড়াও, জায়গা দিয়ে দাও, জায়গা, এই স্বপনবাবু জায়গা দিয়ে দাও। হ্যাঁ দৌড়ো দৌড়ো। আমাদের রেফারি দুজন আছেন, সুপ্রতিম দা আর রিমা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওইখানে চলে গিয়ে আবার এখানে চলে আরে কে কে ব্যাগে গেছে? ছেড়ে দাও। আর কে ব্যাগ? যে